হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয় নাকের সর্দি বা কোরাইজা। যেহেতু এখন শীতকাল চলছে, ঠান্ডা বা সর্দি লাগাটা খুবই স্বাভাবিক। তবু অকালেও কী কী কারণে এই সর্দি লেগে থাকে জেনে নেওয়া যাক। যে কোনো কারণে দেহের উত্তাপ কমে যাওয়া বা জলে ভেজা, ঘামযুক্ত দেহে ঠান্ডা বাতাস লাগানো, গরম থেকে হঠাৎ করে ঠান্ডায় আসা, নাকের ভেতর চুন ধুলো জাতীয় ইত্যাদি ঢোকার কারণেও সর্দি লেগে থাকে। চলুন হোমিওপ্যাথিতে এর কী কী ঔষধ আছে জেনে আসি। একোনাইট। সর্দির প্রথম অবস্থায় সামান্য জ্বর দেখা দিলে সেক্ষেত্রে একোনাইট একটি বিশেষ উপকারী ঔষধ। একোনাইট 6 পোটেন্সিতে 3 ঘন্টা অন্তর অন্তর আমরা ব্যবহার করতে পারি। আর্সেনিক। বারবার হাঁচি, নাক থেকে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, হাঁপানির মতো দম হাইফাই করছে, সেক্ষেত্রে আর্সেনিক 6 পোটেন্সিতে আমরা 3 ঘন্টা অন্তর অন্তর ব্যবহার করতে পারি। বেলেডোনা। মাথা ধরা, গলা ব্যথা এগুলো দেখা দিলে সর্দির সাথে, সেক্ষেত্রে আমরা বেলেডোনা 6 পোটেন্সিতে ব্যবহার করতে পারি 3 ঘন্টা অন্তর অন্তর। পরেই আসে ব্রায়োনিয়া। সর্দির সাথে শুকনো কাশি, মানে কফ উঠছে না কাশির সঙ্গে, সাথে কোষ্ঠবদ্ধতা বা পায়খানা ক্লিয়ারলি হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ব্রায়োনিয়া 6 পোটেন্সিতে 3 ঘন্টা অন্তর অন্তর নিতে পারি। হিপার সালফার। খুব পুরনো সর্দি এবং সর্দির জলে খুব বিশ্রী গন্ধ এবং খুব সহজেই সর্দি লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা হিপার সালফার 30 CH পোটেন্সিতে 3 ঘন্টা অন্তর অন্তর ব্যবহার করতে পারি। পরেই আসে নাক্স ভৌমিকা। পেটের গরমের কারণে সর্দি লেগে থাকলে বা সাথে শুকনো কাশি হয়ে থাকলে নাক্স ভৌমিকা আমরা 30 CH পোটেন্সিতে 3 ঘন্টা অন্তর অন্তর ব্যবহার করতে পারি। পালসেটিলা। সর্দি সাথে মাথা খুব ভারী এবং নাক হেঁটে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা পালসেটিলা 30 CH পোটেন্সিতে 3 ঘন্টা অন্তর অন্তর ব্যবহার করতে পারি। ইপিকাক। সর্দি সাথে বুকের ভেতরে ঘড়ঘড়ানি শব্দ হচ্ছে এবং কাশলে গড় উঠছে না, হাঁপানির মতো শ্বাসকষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আমরা ইপিকক ব্যবহার করতে পারি 6 পোটেন্সিতে 3 ঘন্টা অন্তর অন্তর। ক্যালকেরিয়া কার্ভ। খুব সহজেই সর্দি লেগে যাচ্ছে এবং সর্দিটা খুবই পুরনো, সেক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া কার্ভ 30 CH পোটেন্সিতে 3 ঘন্টা অন্তর অন্তর ব্যবহার করতে পারি। আমি ভিডিওতে যেগুলো ওষুধের নাম বললাম সবকটি আপনাদের কাছের কোনো হোমিওপ্যাথি শপে পেয়ে যাবেন, খুব সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি যারা পুরোপুরি দেখছেন অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং অন্যের যাতে উপকার হয় শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।